হ্যালো করো। হ্যালো, তো আমরা চলে এসেছি পুজোর কালেকশন নিয়ে। অবশ্যই আজকে এসে গেছি মেকআপ নিয়ে। তো সৃজা কি নিয়ে এসছো তুমি বলো একটু কিছু। সৃজা আজকে ভিডিও করবে বলে বললো যে মামা আমি ভিডিও করবো আজকে। আজকে তো কি মেকআপের ভিডিও হবে তাই তো? তো আজকে পার্ট 2 হচ্ছে। পার্ট 1 তোমরা নিশ্চয়ই দেখে নিয়েছো। এখন কিন্তু পর অনেকগুলো নতুন নতুন ভিডিও আসবে আমাদের পুজোর কালেকশন নিয়ে। কী কী পুজোতে কিনেছি আজকে তো ফার্স্ট পার্টে দেখতেই পেয়ে গেছো যে আমার ড্রেস নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম। সেকেন্ড পার্ট হচ্ছে মেকআপের। থার্ড পার্ট হবে সৃজাকে নিয়ে। ফোর্থ পার্ট হবে ঈশানকে নিয়ে, দিয়ে পাপাকে নিয়ে কী কী জিনিসপত্র কিনলাম সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এবার আমরা মেকআপের যে ভিডিও করছি আজকে, তো সেটা একটুখানি শেয়ার করি। কী কী মেকআপের প্রোডাক্ট কিনেছি আমরা। পুজো তো এসেই গেল, আর মাত্র কয়েকটা দিন বাকি। তো সেই জন্যে ভাবলাম যে পুজোতে কেনা মানে সারা বছরই আমাদের টুকটাক বিয়ের বাড়ি নানান ধরনের অকেশানে এই সমস্তগুলো হচ্ছে লেগে যায়। আর অনেক কিছু জিনিস শেষও হয়ে গেছে, তো সেই জন্যেই আসলে কেনা। দাঁড়াও, এটাকে আর খুলতে একটু টাইম লাগছে। অন্যগুলো সব খুলে নিয়েছি কারণ খুলতে অনেকটা সময় লাগে বলে। তো চলো এটাকে মোটামুটি ছিঁড়ে ছাড়েই বার করবো। তো এর তো প্রোডাক্ট খুব ভালো আর কি, প্যাকেজিং হয় তো তোমরা জানো। একটা দেখো ফিটমির একটুখানি কিনেছি, একটা ফাউন্ডেশন এসে গেছে। এটার মধ্যে ফিটমির একটা ফাউন্ডেশন ছিল, দেখতে পাচ্ছ। হ্যাঁ, এইবার দেখো তোমাদেরকে দেখাই। নেক্সটটা হচ্ছে একটা মার্সের একটা আইশ্যাডো আইব্রো প্যালেট। তো এটা কী হয়, দাঁড়া শোনো দাঁড়া একটু দাঁড়া। এই দেখো মার্সের এটা হচ্ছে একটা আইব্রো প্যালেট। দাঁড়া তুলে নিচ্ছি বলো। তো এটা গেল একটা আইব্রো প্যালেট। তো আর একটা আইব্রো প্যালেট আমার ছিল। এটা অনেক সময় একটু ভালো মেকআপ করার জন্য, ব্রাইডাল বা একটুখানি একটু হেভি মেকআপ করার জন্য একটু লাগে, তো সেই জন্য কিনেছি। আগে একটা ছিল যেটা আমার মেয়ে নষ্ট করে দিয়েছে। নেক্সট চলে আসছে একটা লিপস্টিক। চলো মামা দেখি। হ্যাঁ, এটা মামা আর্থের একটা লিপস্টিক। দাঁড়া, ছিঁড়তে গিয়ে এটা হয়েছে। মামা আর্থের একটা লিপস্টিকটা, এর কালারটা এত সুন্দর না। এর শেড নাম্বার হচ্ছে 04। দেখা যাচ্ছে কিনা বুঝতে পারছি না ঠিক মতো। কালারটা তোমাদেরকে একটু দেখায়। কালারটা নিশ্চয়ই দেখতে পারো, খুব সুন্দর। একটা পিচ পিঙ্ক কালারের, এটা খুব ভালোই কালারটা যায়। দাঁড়া একটা একটা করে মামা, ওরকম করলে কিন্তু সব ভেঙে যাবে। তো গেল এটা দেখিয়ে দিয়েছি তোমাদেরকে, এটাও দেখিয়ে দিলাম সঙ্গে। এই দেখো এটা একটা ফ্রিজার জন্য কিনেছি। এটা ইনসাইটের একটা লিপস্টিক, লিকুইড লিপস্টিক, ওই যে ওয়াটারের মতো এরকম টাইপের। এই দেখো এটা বেশ সুন্দর আর কি মিষ্টি। এটার একটা স্মেল। দাঁড়া মামা। আর মেয়ের সামনে করছি মানে বুঝতেই পারছো সমস্ত কিছু নিয়ে টানা হেঁচড়া। এই দেখো এর মধ্যে রয়েছে একটা রেভলনের কাজল। সত্যি কথা বলতে রেভলনের এই কাজলটা এত সুন্দর, স্মাচ প্রুফ। আর কি বলতো, এটা 24 আওয়ার্স কি বলতো, আরও বেশি বলতে মানে দুদিনও বলতে পারো থাকে। এত ভালো, আর যেরকম না সেরকমই প্রায় থেকে যায় এই রেভলনের এই কাজলটা। তো এটা আমি অনেকবার ইউজ করেছি, তো এটা আমার খুব ভালো লাগে। তো এটা কিনেছি। আর সঙ্গে দেখো একটা প্লামের একটা কাজল কিনেছি। এবারে জানি না কেন নানান ধরনের কাজলের ফ্যাশনেশন হয়েছে আমার, তো কিনেছি। আর এই দেখো মেবেলিনের একটা কিনেছি হচ্ছে আইলাইনার। মামার দেখো আইলাইনার। আর একটা রেভলনের দেখো, রেভলনের একটা হচ্ছে ফাউন্ডেশন, খুবই সুন্দর। এটা খুবই সুন্দর। আর এটা দেখো একটা ল্যাকমির লিপস্টিক কিনেছি। দিকটা বন্ধ আছে, এটা তো আমার না। দেখো এটা একটা অরেঞ্জ শেডের, একটা অরেঞ্জ শেডের একটা। এটা আমার হাতে লাগানো। হ্যাঁ, হাতে লাগিয়ে দেখাচ্ছি মেয়ের। এই দেখো, বাও না আমার পিঙ্ক কালার আছে। না এটা অরেঞ্জ শেডের। পিঙ্ক কালার আছে কেন? পিঙ্ক অরেঞ্জ একই টাইপের দেখতে হয়ে যায় সবই। তো গেল এইটা।
আর জোভিজের তো একটা টোনার আমাকে কিনতেই হবে, কারণ জোভিজের টোনার এত ভালো হয়, তোমাদেরকে সর্বদা বলি তোমরা যদি একটা ব্যবহার করে দেখো কোনো তো প্রবলেম হবে না, বরঞ্চ উল্টে তোমার এফেক্টই করবে। এটা হচ্ছে জোভিজের একটা টোনার, নিম টোনার, যেটা আমার খুব ভালো লাগে। হ্যাঁ চলো দেখো, তো আরও একটা কাজল কিনেছি, সেটা হচ্ছে সুগারের একটা কাজল কিনেছি। তো দেখো একটা সুগারের কেনা হয়ে গেছে, একটা প্লামের কিনেছি, একটা রেভলনের কিনেছি, তো আরও একটা কিনেছি, সেটাও দেখাবো তোমাদেরকে। তো এইগুলো গেল, এটা হয়ে গেছে, এটাও দেখানো হয়ে গেছে, এটাও হয়ে গেছে। আর একটা দেখো গার্নিয়ার, এটা 30x এর ভিটামিন, তো এটা খুবই ভালো। এটা যারা তোমরা ব্যবহার করো তোমরা জানো এটা খুব ভালো গুণ। আর এটা তো ব্রণ, দাগ, র্যাশ, মানে মুখের যে কোনো প্রবলেমের সলভ করে দেয়। এটা একটা জাস্ট বাও যাকে বলে, আমার তো খুবই মানে কার্যকর করে, এটা কার্যকরী। তো এইগুলো হচ্ছে আমার এই সমস্ত মানে কিনেছি। আরও কিনেছি কয়েকটা কাজল। তো কাজলের জানি না, এবারে আমার খুব খুব ইচ্ছা করছে নানান ধরনের কাজল একটু ব্যবহার করে দেখি। যে প্রথমে তো রেভলন আর ল্যাকমি ব্যবহার করতাম, আর মেবলিনেরও ব্যবহার করেছি, কখনো সুগারের আর প্লামটা ব্যবহার করিনি। তো সেই জন্য এইগুলোকে আমি এবারে ট্রাই করেছি। আর একটা মেবলিনেরও কিনেছি, মেবলিনেরও কাজলটা কিনেছি, ওটা ওই ঘরে আছে। তো এই 5টা কাজল, 4টে কাজল আমি এবারে 4 ধরনের আইটেমের কাজল কিনেছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার, মামা বলে দাও, লাইক শেয়ার করে দিও। টাটা। আর নেক্সট ভিডিও কিন্তু আবার চলে আসছে খুব তাড়াতাড়ি। তোমাদের বললাম যে পুজো এসে যাচ্ছে, এবার তো নতুন নতুন ভালো ভালো ভিডিও বানাতে হবে গাইস। তো চলো ঝটপট আমার চ্যানেলটাকে ফলো করে দাও এখনও যারা ফলো করোনি, আর লাইক শেয়ার তো মাস্ট। টাটা।